হ্যালো এভরিওয়ান, আজকে আমার কাছে আছে এজাজ একে 870MC এই কিবোর্ডটা। এটা আমার কাছে প্রায় 2 মাস ধরে আছে এবং আমি এটাকে সবভাবে টেস্টিং করেছি। আর অনেকের অনেক ইনকোয়ারি ছিল এই কিবোর্ডটার ব্যাপারে যে কিবোর্ডটি কেমন বা কী আসে বিষয়। সো চলুন আজকে দেরি না করে এখন আরেকবার আনবক্স করে নিই আমি, যদিও এটা এর আগে অনেকবার আনবক্স করা হয়েছে, একবার লাইভেও দেখাইছিলাম আমি, তারপরেও করতেছি। যাই হোক, তো বক্সটা হচ্ছে একদম মানে ক্যাজুয়াল। আর এই যে এটা হচ্ছে আমাদের কিবোর্ড, একটু পরে দেখাচ্ছি। আর এটা কিন্তু আমাদের 2500 টাকা এই কিবোর্ড, 2600 টাকা এই কিবোর্ডটির প্রাইস। আর এই কিবোর্ডটি আমাকে পাঠানো হয়েছে টেক ডাইভার্সিটি থেকে, তারা এজাজের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, তার পাশাপাশি তারা এমচোস এবং কিকটনেরও অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, এবং ওরা আওলার অফিসিয়াল ডিস্ট্রিবিউশনও পেয়েছে কয়েকদিন আগে। সো আওলার কিবোর্ডও তাদের কাছে কয়েকদিনের মধ্যে পেয়ে যাবেন অফিসিয়ালভাবে। সো ফার্স্টে এই যে আমরা এখানে একটা ম্যানুয়াল পাবো, বেসিক ম্যানুয়াল, দেন কিক্যাপ আর সুইচ পুলার আর এক্সট্রা একটা সুইচ। এখানে বেসিক সুইচ ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে টেকটেল সুইচ আর ব্রাউন কালার একটা 3 পিনের সুইচ টেকটেল। আর এই যে আমাদের এই কেবলটা, আর শেষে আমরা পেয়ে যাবো আমাদের কিবোর্ডটি। সো এই হচ্ছে আমাদের কিবোর্ডটা, পার্পল কালার, অনেক সুন্দর, কিউট আর কি, পুকি কালার বলা হয় এটা, সুন্দর লাগতেছে। এখানে কিক্যাপস ব্যবহার করা হয়েছে XDR প্রোফাইলের। আর এখানে হচ্ছে আমরা পাচ্ছি স্টিকার প্রিন্টেড যে লেখাগুলো আছে এগুলো। আর এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডে আমরা ফিট পেয়ে যাবো অ্যাডজাস্টেবল, 2 ধরনের পাবো, একটা বড় আর একটা ছোট, যার যেভাবে সুবিধা আর কি সেভাবে ইউজ করবো। আর নিচে আমরা পেয়ে যাবো এজাজের একটি ব্র্যান্ডিং অ্যাজ ইউজুয়াল, এখানে একটি এজাজের ব্র্যান্ডিং থাকবে। আর উপর দিয়ে আমরা এখানে পাবো টাইপ সি পোর্ট, এর মাধ্যমে আমরা কানেক্ট করে আমরা এটা ইউজ করব। চলেন কানেক্ট করে নিই এটা। সো এই হচ্ছে আমাদের কিবোর্ডটা। এখানে আমরা 8GB পাবো, পার কে 8GB এখানে। সো এখানে চেঞ্জ করা যাবে এবং এই যে এফেক্ট আছে, এভাবে আমি এফেক্ট দিয়ে রেখেছি আর কি, কারণ আমি ইউজ করেছি তখন আমার এই এফেক্টটা লাগে। সো এটা দেওয়া, আরও অপশন আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, বেশ কয়েক ধরনের RGB রয়েছে আর এগুলো সুন্দর। মোটামুটি সবগুলোই দেখায় ফেলছি RGB। যাই হোক, এটা গেল। আর আসেন এবার আমি একটু আপনাদেরকে কিকেস ম্যাটেরিয়াল এবং সুইচগুলোও দেখাই। আর কিবোর্ডটা কিন্তু হোয়াটসঅ্যাপেবল, 2600 টাকায় মানে হোয়াটসঅ্যাপেবল, এটা একটা ভালো জিনিস দিছে, অনেক কিবোর্ডে এই বিষয়টা নাই। আগে বললাম যে এটা হচ্ছে XDR প্রোফাইলের কিক্যাপস, আর এটা সিঙ্গেল শট PVT কিক্যাপস। এখানে আমি একটা ইস্যু ফেস করেছি, সেটা হচ্ছে এই ইস্যু বলতে মানে সামনে হতে পারে আর কি, ইস্যুটা হবে বলা যায়। এখানে যে অ্যালফাবেটগুলো আছে বা অন্যান্য যে লেখাগুলো আছে কিক্যাপসের উপর, এগুলো স্টিকার প্রিন্টেড। সো এগুলো উঠে যাবে, মানে মোটামুটি বলা যায় উঠে যাবে, কারণ এগুলো হাতে লাগে। সো ইউজ করতে করতে এটা এক সময় উঠে যাবে। আর অনেককে আমি কিবোর্ডগুলো দেখিয়েছি, অনেকের এই জিনিসগুলো ভালো লাগছে, শুধু এই কিক্যাপসের বিষয়টাই আর কি ওদের কাছে তেমন একটা ভালো লাগে না আর কি। এছাড়া বাকি সব কিছু একদম ঠিক আছে, ভালো, মানে বাজেট অনুযায়ী ভালো। এখানে তো বাজেট হিসেবে আমরা কিছু কমপ্লেন করতে পারতেছি না। আর এই যে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপেবল যেহেতু, সো টান দিয়ে বের করে ফেললাম। টেকটেল সুইচ ব্রাউন, আর এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, ওটা রেড কালার, আর এটারও লিনিয়ার সুইচের ভেরিয়েন্ট আছে, দুইটারই লিনিয়ার সুইচের ভেরিয়েন্ট আছে। সো যার যেটা সুবিধা নিয়ে নেবে। আর এই যে এটা হচ্ছে আমাদের 3 পিন হোয়াটসঅ্যাপেবল PCB এটি। এই ছিল আমাদের ওভারঅল কিবোর্ডটা। আর এটা সাউন্ড টেস্টও শুনলেনি, 2600 টাকার প্রাইজে এখানে আমরা এর চেয়ে বেশি কিছু আশা করতে পারছি না।
আর এখানে যেই ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে সব তো আমি এক্সপ্লেন করলামই। এখানে যে সব টপ নচ দিবে এটা তো পসিবল না, কারণ এটা একটা বাজেট কিবোর্ড, সবার হাতে হাতে মেকানিক্যাল থাকুক ওই হিসাব করে এটা দেওয়া হয়েছে। সো এখানে কিছু জায়গায় কস্ট কাটিং করা হয়েছে, এটা আমাদের কনসিডার করতেই হবে। আর এখানে যে স্টেপসগুলো ইউজ করা হয়েছে স্টেপসগুলো ভালো পরিমাণ লুপ করা আছে এবং স্টেপসগুলো ভালো এখানে। সো এই ছিল আমাদের এই কিবোর্ডটা ওভারঅল। সো যাদের বাজেট হচ্ছে 2500 টাকার মধ্যে তারা এই কিবোর্ডটি দেখতে পারেন। এটা রেড কালার ভেরিয়েন্টও আছে। আমি সাজেস্ট করবো এই কিবোর্ডটা নেওয়ার জন্য, কারণ এজাজের কিবোর্ডের লংজিভিটি অনেক ভালো এবং সব দিক থেকেই এটা ভালো আর কি 2500 টাকা রেঞ্জের মধ্যে। সো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।